আজকে হেভি হেভি দারুন ফাটাফাটি। রান্নাটা সেরা হয়েছে। হ্যালো বন্ধুরা, শুভ্র ফুডিমেট চ্যানেলে একটা নতুন চ্যালেঞ্জ ভিডিওর সাথে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার চলে এসেছি রাকেশকে নিয়ে একটা চ্যালেঞ্জ করতে। কি কি মেনুতে নিয়েছি সেটা দেখে নেওয়া যাক। সাদা ভাত, একটা করে বেগুনি, আর এখানে আছে 10টা করে ডিম বন্ধুরা, মানে ডিমের গ্রেভি হয়েছে, ঠিক আছে। এখানে এক্সট্রা কিছু গ্রেভি নিয়ে নিয়েছি ডিমের, আর এমনি 10 পিস করে মোট 20 পিস ডিম রয়েছে আজকে। আর এখানে মানে এই ঝোলের মধ্যে কিন্তু আলুও রয়েছে, ঠিক আছে। গ্রেভির মধ্যে আলু রয়েছে কটা, তো ওই আলুর মধ্যে থেকে 2 পিস করে আলু খেতেই হবে আমাদেরকে, মাস্ট, ঠিক আছে। তো একটা কথা বন্ধুরা, এখানে যে গ্রেভিটা আমরা নিয়েছি, গ্রেভি কিন্তু সব না খেলেও চলবে, ঠিক আছে। গ্রেভিটা আমরা আমাদের সুবিধা মতো নেবো, মানে ভাত যত পরিমাণ থাকবে সেই পরিমাণ মতন আমরা এখান থেকে এটা নিয়ে নেবো গ্রেভিটা। আর চ্যালেঞ্জের নিয়ম তো আপনারা জানেনই, সেই একই নিয়ম, যে আগে খেয়ে শেষ করতে পারবে সে তো জিতে যাবে, আর যে মানে যার খেতে দেরি হবে সে তো হারবে, আর যে হারবে সে কিন্তু বন্ধুরা পানিশমেন্ট পাবে। প্রত্যেকবারের মতন কিন্তু সে পানিশমেন্ট পাবেই। তাহলে বন্ধুরা, কে পানিশমেন্ট পাবে এবং কে হারবে সেটা দেখার জন্য ভিডিওটি একদম পুরো লাস্ট অবধি দেখুন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, মানে কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই বন্ধুরা, আর পাশে থেকে বেল আইকনটিতে টং করে বাজিয়ে দেবেন। তো চ্যানেলটা শুরু করার আগে আমরা এর ওপর দিয়ে নিয়ে নেবো গ্রেভিটা। তাহলে প্রথমে আমি নিয়ে নিই রাকেশ। হ্যাঁ অবশ্যই, কারণ আমিও যেতে এখান থেকে একসাথে নিয়ে নিয়েছি রাকেশের মতন দুটো আলু, সাইজ একই, মানে সেম সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। তো এবার আমরা চ্যালেঞ্জটা শুরু করছি। তাহলে রাকেশ কাউন্ট করা শুরু কর। 3 2 1 স্টার্ট। জানি না কি হবে আজকে। টেস্ট কেমন হয়েছে বল? হেভি হেভি দারুন ফাটাফাটি। রাকেশের ডিম কটা খাওয়া হলো? 50%। হাফ খাওয়া গেছে, এখন হয়নি, 50% এখন হয়নি। আমার তো সবাই মনে হয় 20 কি 30% হয়েছে। সত্যি বন্ধুরা, আমি যে এত সুন্দর রাঁধতে পারি কি বলবো আপনাদের। রান্নাটা বন্ধু আমার একসাথে করেছে, বাট হচ্ছে রাকেশ আমার হেল্পার ছিল, এই আর কি। আর এমনিতে বন্ধুরা যার চ্যানেল, ঠিক আছে, সেই তো অ্যাকচুয়ালি রান্নাটা করে। সেটা বড় কথা নেই, আমিও করতে পারি, না করার কিছু নেই। অবভিয়াসলি। রাকেশ হেল্প করেছে আমাকে আর কি। রান্নাটা সেরা হয়েছে। গ্রেভি তো বন্ধুরা সব শেষ হয়ে গেল মনে হচ্ছে। আমরা তো প্রথমে ভাবছিলাম এই শেষ হবে না তো গ্রেভিটা, কিন্তু দেখছি শেষ হয়ে গেল। আমি আর রাকেশ থাকলে বন্ধুরা এমনি তো কোনো কিছু থাকার কথা না, সবই পুরো ফিনিশ হয়ে যাওয়ার কথা। তুই একটু বেশি খাস না?
রাকেশের কাছ থেকেই আমি অবশ্য মানে শিখেছি পেশি খাওয়া মানে কাকে বলে। তাই তো রাকেশ? কেমন কষ্ট হচ্ছে? সত্যি বন্ধুরা হাঁপিয়ে গেছি, খেতে খেতে হাঁপিয়ে গেছি, মানে হাঁপিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি। গরু এত স্পিডে খড় খায় না, যত তাড়াতাড়ি আমরা খাচ্ছি। জল না খেলে মানে জল না খেলে বন্ধুরা মনে হচ্ছে আমার এখনই গলা বেঁধে যেত। আজকে মনে জিতে যাবে আমার সাথে। তুই যেতে যাবি, আমি পাচ্ছি না তো খেতে। তাও আই উইল ট্রাই। অবশ্যই। গ্রেভিটা তাকে নিয়ে নিই। খুব কষ্ট হচ্ছে আজকে। 10টা ডিম বাবা, সাথে আবার 2 পিস আলু, আবার ভাত। দশটা কিন্তু ডিম খাওয়া কিন্তু বন্ধুরা খুব একটা সহজ ব্যাপার না। 10টা ডিম সিদ্ধ মানে 10টা কুসুম, ঠিক আছে? 10টা ডিম মানে 10টা কুসুম। আর কুসুম বন্ধুরা খুবই জটিল জিনিস, তাই তো? কটা আছে তোর? আমি আর খেতেই পাচ্ছি না বন্ধুরা, সত্যি বন্ধুরা। জল লাগবে। জলে এবার খুব কষ্ট হয়ে যাচ্ছে আমার। জল না, একটু জল। বন্ধুরা রাকেশ আমি একটু জল দিচ্ছি। এটা পাচ্ছি না জলটা। একটু পাইতে হয়ে গেল প্রায়। ডিম আমার এখনো 2টো রয়েছে, তোর কিন্তু একটা আছে। তাহলে আমার আগে সেই তৈরি হবে সেটা আমি জানি, বুঝতে পারছি, কারণ আমি খেতে পাচ্ছি না। আমিও পারছি না, এখান থেকে এসে বেঁধে যেতে হলো দুজনেরই। আমার না মানে কোনো স্পেস নেই ওখানে আর কি, পেটের মধ্যে স্পেস পুরো মানে যা ছিল পূর্ণ হয়ে গেছে সব। খেতে পাচ্ছি না। আগে চলো খাওয়া। দুজনে হাসে গেছি আজকে। দুজনে আজকে পুরো বন্ধুরা আমি আর খেতে পাচ্ছি না, তো যাই হোক আমি এখানে মানে সাইডার করে দিলাম। তো 10টার মধ্যে ঠিক আছে, 2টো ডিম আমি খেতে পারিনি। 2টো ডিম মানে থেকে গেছে আর কি, লাস্ট সময় এসে বা লাস্ট টাইম এসে আমি খেতে পারলাম না। 8টা ডিম খেয়ে নিয়েছি, আর যা ছিল বাদ বাকি সব খেয়ে নিয়েছি কমপ্লিট। 2টো ডিমের মানে মোটে ডিফারেন্স, খুব বেশি একটা ডিফারেন্স নেই। আর এমনিতেও মানে আর কি রাকেশ আজকের মতন কিন্তু উইনার হয়ে যেত, ঠিক আছে? শেষ নামে খেলাম না, খেয়ে আমার লাভ হতো না কিছু। তাহলে আমি যখন হেরেছি আমাকে তো পানিশমেন্টটা নিতেই হবে। তাহলে রাকেশ আমার জন্য কি পানিশমেন্ট নিয়ে আসছে সেটা আপনারা দেখতে থাকুন, কোথাও কিন্তু যাবেন না। বন্ধুরা আপনারা তো দেখতেই পেলেন যে আজকে রাকেশ আমাকে হারিয়ে দিয়েছে। রাকেশ আজকের মতন উইন আর আমি লুজার। তো হওয়ারই ছিল, এটা এটা করে বলার কি আছে, সবাই জানে। তো কথা মতন সেই পানিশমেন্টও নিয়ে চলে এসেছে। তাহলে দেখুন কি নিয়ে এসেছে আমার জন্য, সহজ পানিশমেন্ট, মানে আমাকে খাতির করার জন্য কি নিয়ে এসেছে দেখুন।
এত সুন্দর জিনিস দেখে তোর পছন্দ হচ্ছে না? কি এটা? কাঁচা মানে রসুন, কাঁচা পাকা পরে কথা রসুন। তাহলে রসুন কি সুন্দর জিনিস? ওরে বিশাল উপকারী জিনিস তোর প্রতি। একদমই না। তো না তুই কটা নিয়ে আসছিস? সে তো লোকে একটা দুটো খায়, একটা খায়, ঠিক আছে? একটা লোকে আস্ত একটা খায়, সেখানে তোকে আমি কয়েকটা লোকে আস্ত খায় কিছু পরিমাণ অংশ দিলাম মাত্র। দুটো রয়েছে খেতে পারবো না, দুটো খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। হবে না, এইটা সম্ভব না, এইটা সম্ভব না। তাহলে আমাকে একটু তো মানে কমিয়ে তো দেওয়াই লাগবে, একটু তো কমাতে হবে। এই একটা মোটে একটা আর একটা কমা, তাহলে তিনটে খাই। ঠিক আছে চল। এত খাওয়া যায় নাকি? রসুন আর রসুন পুরো খেতে হবে। আর রসুনের না আমি কাঁচা রসুনে কেমন ঝাঁজ, ঠিক আছে, সেটা তো তুই ভালোভাবে জানিস, ঠিক আছে? আর আপনারা বন্ধুরা ট্রাই করে দেখতে পারেন। তাহলে তিনটে খেতে হবে, তাই তো? দিনে সুস্থ খাস। চলে একবারে খাওয়া যাবে তিনটে? হ্যাঁ খাওয়া যাবে, একবার দেখে নে সবাইকে, সবাই যাতে দেখতে পারে। এই যে বন্ধুরা, ঠিক আছে, ও আমাকে তিনটে খেতে বলেছে। দুটো তো প্রথমে দুটো খাচ্ছি, তারপর লাস্টে একটা খাবো। একসাথে খাচ্ছি দুটো। হ্যাঁ, ওয়াও, উফ কি টেস্টি। খুবই ঝাঁজ, মুখ মনে হচ্ছে পুরো শেষ হয়ে গেছে আমার, মুখ পুরো শেষ। এতটা ঝাঁজ না, এতই ঝাঁজ, খুবই ঝাঁজ। আজকে থেকে চিকেনে আর আমি লঙ্কা ইউজ করবো না, এটাই রসুন ইউজ হবে ঝালের জন্য। না সত্যি ঝাল আছে, সেম চলে এসেছে এখানে। আর তো খেতে কেমন লাগছে বল? আর খেতে চাচ্ছি না বন্ধুরা, তাও খেতে হবে, পানিশমেন্ট না। জিপ টিপ সব মনে হচ্ছে পুরো, কি বলবো, মানে এতটা আমার খারাপ লাগছে না খেয়ে, খুবই খারাপ লাগছে, খুবই খারাপ। ঝাল লাগছে, মানে ঝাঁজের সাথে সাথে ঝাল লাগছে জিভে, বিশাল। ওহ টেস্টি। হ্যাঁ সত্যি বন্ধুরা খুবই ঝাল। এইবার তো সত্যি বলছেন, এইবার কিন্তু খুবই, মানে এতটা ঝাল লেগে গেছে না, লাস্টেরটা খেতে খুবই খারাপ লাগছে। তা দুটো আছে, ওই দুটো রেখে দিবি কেন রে? জল খেয়ে না, এই জল খেতে মানে আগে যে পরিমাণ ঝালটা লাগছিল না, জল খাওয়ার পরে কিন্তু তার থেকে আরো মানে হাই লেভেলের। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে পানিশমেন্টটা এখানেই শেষ করছি, এবং আপনাদের পুরো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থেকে বেল আইকনটিতে টং করে বাজিয়ে দেবেন অল করে। তাহলে এবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য ততক্ষণের জন্য ধন্যবাদ।